ও ভাইজানেরা কেমন আছেন? দেখেন দেখেন কি করতেছি, দেখেন সব বল কাটিয়া শেষ। এখানে এখন লাইন করতেছি, একটা বাথরুম, এই লাইন কাটাকাটি আমাদের শেষ। এখানে পর্যন্ত লাইন নিয়ে আসছি, এখন পুরোপুরিভাবে করে নাই, করতেছি। ধন্যবাদ। আমাদের কাজ শেষ। একটা ডাইরেক্ট লাইন বা টিউবওয়েলের পরে, এটা টিউবওয়েলের পরে একটা ট্যাপ দিয়ে রাখছি। হলো এখানে এখনও খিল মারি আটক করে নিই পাইপবিলাক, আপাতত ঝুলে রাখছি। টয়লেটের ট্যাপ, হ্যান্ড শাওয়ারের লাইন একটা রাখছি সিম্পলভাবে। এটা বাইরে বাথরুম তো, এখনও অ্যাটাচ বাথরুম হয়নি, করবি পরে। এটা বাইরের টেপ, এটা মোটর, মোটর থেকে ডাইরেক্ট লাইন এখানে একটা রাখছি, দিক দিয়ে উঠে দিয়েছি। এই হলো টাঙ্কি। ধন্যবাদ।